এটা কত 41-42 বছর বয়স হবে। হ্যাঁ, এক্সাক্ট যায় না। 1882-83-তে সৃষ্টি। শোভাবাজার পেট্রোল পাম্প, এটা হচ্ছে শোভাবাজার HDFC ব্যাংক। সব ওয়েটিং এ। গুড ইভিনিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ব্লগ। আগের ব্লগে দেখে নিয়েছো যে আমরা গণেশদার কচুরি খেয়েছিলাম, বিখ্যাত মাছের কচুরি, দারুণ খেতে ছিল। তো আগের ব্লগে সেটা তোমরা দেখে নিয়েছো। এখন আমরা যাচ্ছি হচ্ছে অ্যালেন্স কিচেনে। তো এইটা ঠিক কোন জায়গায়? গিরিশ পার্কের কাছে। গিরিশ পার্কের এক্স্যাক্টলি জায়গাটা এই যে লাল মন্দির চলে যাচ্ছে এইদিকে, আর এইদিকে রাজবাড়ি। হ্যাঁ, এইদিকে জয়পুরিয়া কলেজ, শোভাবাজার রাজবাড়ি, এই রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে চলেছি। এখানে শোভাবাজার মেট্রো স্টেশন, রোজ আসা যাওয়া আমার লেগেই থাকতো। যেহেতু আমি জয়পুরিয়া কলেজে পড়তাম, একদম জয়পুরিয়া হচ্ছে মেট্রোর একদম কোলে, তাই না? মেট্রো স্টেশন একদম কোলে জয়পুরিয়া। আগের ব্লগে তোমাদের বললাম যে আমার খুব এইসব জায়গায় আসলে অনেক ঘোরাফেরা হতো। রাজেশেরও কলেজ জয়পুরিয়াই ছিল, আর ও এই দিকে আইডি টলার দিকটাতে থাকতো। তো ছোটটা থেকে আমাদের এই জায়গার প্রতি একটা টান, তো সেই জন্য আমরা আজকে বেরোচ্ছি। গিরিশ পার্কের কাছে যাবো অ্যালেন্স কিচেন। তোমরা অনেক নতুন কি আইটেম এক্সপ্লোর করা, দেখতে থাকো। ওখানে গিয়ে আজকে আমরা কি খাওয়া দাওয়া করি। শোভাবাজার পেট্রোল পাম্প, এটা হচ্ছে শোভাবাজার HDFC ব্যাংক। এই যে HDFC ব্যাংক, আর ওই হচ্ছে অ্যালেন্স কিচেন। বোঝা গেল? চলো। এই হচ্ছে মেনু কার্ড। অ্যালেন কিচেনের কিন্তু এই কাটলেটই হচ্ছে সবচেয়ে বিখ্যাত। তো আজকে আমি একটা কিন্তু কাটলেট খাবো, সেটা হচ্ছে চিংড়ির কাটলেট। এখানেও কিন্তু প্রচন্ড ভিড়, আমরা দাঁড়িয়েছি সব ওয়েটিং এ। এখনো 3-4 জন এখন বাইরে রয়েছে, বাইরের লোক খাচ্ছে। হ্যাঁ, আমরা তাদের পরে ওখানে লোকজন সব বসে টসে। একটা আইডিয়া আছে, আমরা জোম্যাটো করে এখানে ফুডটা অর্ডার করিনি, তো এখানে ফুডটা নিয়ে সে এখানে রিভিউ দিল। মানে অদ্ভুত। এইসব ছোট বাচ্চাদের মাথা থেকেই বেরোয়। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ওয়েটিং এ বসতে পারলাম, তারপর আস্তে আস্তে ভিতরে এন্ট্রি নিতে পারলাম। 125 বছর। অ্যালেন্স কিচেনের বয়স হচ্ছে 125 বছর। লেখা আছে তার থেকে আরো বেশি হবে, তাই তো? একই রকম। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে ফোন করে আসতেই পারো। এটা কত 41-42 বছর বয়স হবে। হ্যাঁ, এক্সাক্ট যায় না। 1882-83-তে সৃষ্টি। এই যার নামে দোকান অ্যালেন সাহেব, ওনারই দোকান ছিল। আমার দাদুর বাবা ওনার কাছে কাজ করতেন। অ্যালেন সাহেব চলে যাওয়ার পরেতে যখন চলে গেছেন, আমার দাদুর বাবাকে অ্যাজ এ ফ্রি এই দোকানটা গিফট দিয়ে গেছিল। এই দোকানটা মানে না, এই মেইন ব্রাঞ্চটা ছিল হচ্ছে ওইখানে, মানে রবীন্দ্র সঙ্গে। আচ্ছা, ওইটার পর থেকে সাইমালটেনিয়াসলি পরে এখানে আমার একটা দোকান হয়েছিল, আরও দুটো দোকান হয়েছিল। তাই এখন নেই, কালে বিবর্তনে এখন একটাই। থ্যাংক ইউ। ওরা দিতে পারলো না বলে চলে যাবে। আমি বলছি 147 হিসাব করে দেখলাম। আমি জন্মের সময় উনি এখানে আসতে আমরা অ্যাট লাস্ট বসতে পারলাম, মানে কিউ থেকে ভেতরে আসতে পেরেছি। সবাই সঙ্গে সঙ্গে চলে এসো, আমাদের জায়গাটা একটু কম, তো বসে খাবার জায়গাটা কম, ওই জন্য একটু তাড়াতাড়ি এসে একটা জিনিস দেখো, সব কিন্তু পিওর ঘিতে ভাজা।
একদম পিওর ঘি লেখা আছে শুধু। এটা চিকেন ব্রেস্ট কাটলেটটা আর কিমা কাটলেটটা এই দুটো শুধু অয়েলে, বাকি কিন্তু সব না। এটাও আছে রে, এই ডেভিলটাও আছে, হ্যাঁ বাকিটা কিন্তু পুরো পিওর ঘিতে। আর আমরা এদিকে অর্ডার দিয়েছি হচ্ছে ফিশ বাটার কাটলেট। এটা দিয়েছে কি ফিশ বাটার কাটলেট? তো ফিশ কবিরাজি একটা, ফিশ বাটার কাটলেট একটা, আর এখানে চিকেন বাটার কাটলেট। আর একবার বলো তো কি কি অর্ডার দিয়েছি? ফিশ বাটার কাটলেট দিয়েছি একটা, ফিশ কবিরাজি দিয়েছি একটা, আর স্পেশাল চিকেন বাটার কাটলেট। ফিশ আর একটা কি আছে? ফিশ কবিরাজি। হ্যাঁ ফিশ কবিরাজি একটা। রূপবাবুর চিকেনই পছন্দ, আর আমি ফিশ লাভার, সেটা অনেকেই জেনে গেছে, আর যারা জানো না তারা জেনে নাও। খা তোরা শুরু কর দেখি আমি দেখাচ্ছি। যথারীতি আবার হোটেলের আসেনি, আর এ তো সবার থেকে একটু একটু করে খাচ্ছে। আর এখানে দেখো স্যালাডের মধ্যে যেটা দেয় সেটা হচ্ছে আলু। স্পেশালিটি। হ্যাঁ ওইটা একটাই দিয়েছে অবশ্য। হ্যাঁ আমি একটাই দাও। এই আলু সিদ্ধ। ওর মধ্যে অনেক আলু সিদ্ধ দিয়েছে। খুব আলাদা রিভিউ দিবি চলো স্টার্ট করা যাক। তুমি খাও, আমি এক্সপ্রেশন দিচ্ছি। ফিশ ব্যাটার স্পেশাল ফিশ ব্যাটার কাটলেট, ব্র্যাকেটে পিওর ঘি। হ্যাঁ ঘিয়ের গন্ধ কিন্তু ছাড়ছে। আমি তখন বললাম না ওখানে একটা ঘিয়ের ঘি হচ্ছে না। ফিশটা একটু দেখিয়ে দিই। মাছের পরিমাণটা বুঝতে পেরেছো? একদম ভর্তি মাছ আছে। এটার দাম হচ্ছে 170। মাছটা ঠিক কিরকম এটা একটু বলছি, দাঁড়াও। এত নরম, কাঁথা যাচ্ছে না। ফ্রেশ মাছ। কাইন্ডলি গিভ ইউর রিভিউ। হ্যাপি বার্থডে 100 টাকা। হ্যাপি বার্থডে কংগ্রাচুলেশন। হ্যাপি বার্থডে টু। কিন্তু আজকে মোটেই বার্থডে। ক্যান্ডেল দাও। একদিকে ফকটা ধর, একদিকে এটা কথা, কাটতে সুবিধা হবে। ভালো হয়। ফিশ ব্যাটার দুটো আর একটা ফিশ চপ হবে। ওটাই নেই। টমেটো সস আছে তো? কত ভালো। এটার দাম হচ্ছে কবিরাজি 180, চিকেন কবিরাজি। কি দিয়েছে না পিওর ভেটকি প্লাস একদম ঘিয়ের, এটা একদম মুখে। হ্যাঁ মুখে একদম ঘিয়ের ব্যাপারটা। মানে তো জিজু তোমার একটু দেওঘর একটু ফিলিংস একটা হয়েছে। হ্যাঁ। মানে তোমার যাই হয় রান্না ঘি দিয়ে রান্না ঘি দিয়ে হয় আমাদের দেশের বাড়িতে, সেরকমই ফিলিংসটা আসে। নাই তুই এবার একটু খা। বেচারা। মাছটা এত শ্রেড করে, এত আর এত নরম, উঠছে না, উঠছে না। মাছের মধ্যে না পুরো ঘিটার ফ্লেভারটা পুরো লেগে রয়েছে। একদম একদম যদি দারুণ দিয়ে ভেজেছে, ভিতর ভিতর ঘিটা ঢুকে পড়েছে, দারুণ খেতে। আরেকদিন আসাই যায় না জিজু। একদম। এটা এদিক ওদিক হলো, ওদের কাছে ফিশটা চলে গেল, আমার কাছে চলে এসছে কাটলেটটা, চিকেন কাটলেটটা। তো এটা একটুখানি কেটে করি। এখানে ফিশ টিশগুলোই বেশি ভালো। আমি একটু হাত লাগাচ্ছি, তা নাহলে উপায় নেই। চিকেনটা ঠিক কত এরকম পুরো পুরো চিকেন এখানে একেবারে মানে ভর্তি করে দেওয়া আছে। এরা মাছ আর চিকেনে কিন্তু কোনো রকম মানে কি বলবো কার্পণতা করেনি। চলো এটা আবার খেয়ে দেখি। ফিশ কবিরাজি বিড্ডু। হ্যাঁ আমি তখন বললাম যে আমি চিংড়ির কবিরাজিটা খাবো, চিংড়ির কাটলেটটা কবিরাজি খাবো বলেছিলাম। আমি দেখেছিলাম হ্যাঁ, তো ওটা শেষ হয়ে গেছে। আমি চিকেনের এটা খেয়ে দেখি। একটা কথা বলো, ফিশটা হচ্ছে টপ মানে বেস্ট। বেস্ট এবং কোয়ালিটি অ্যান্ড টেস্ট।
ফিশ খাওয়াটাই বেটার। এবার হটচাটের দিকে চলে যাচ্ছে প্লেট। ঘি 180 আচ্ছা চামচ চামচ ওটাই বার করেছো কেটে? কারণ এটা উপরে ঝুড়িটা ফেলে অতটা একটু অম্বল হবে আর পেট ভরবে। তাই জন্য খেলে? না তার জন্য খেলাম না, ওটাকে বাদ দিয়ে ইয়ে করছে, জাস্ট দেখালাম ফিশটা। এখানে ফিশটা কি কিরকম? ওটার একটা টেস্ট, না ফিশটা কিরকম? ফ্রেশ, এটা 180 পুরো একদম ঘিয়ে সুইমিং করে এসছে। 180 একদম ঘিয়ে। না দেখো প্রাইসটা হয়তো মনে হতে পারে একটুখানি হাই, কিন্তু প্রাইস অনুযায়ী আপ টু দ্য মার্ক টেস্ট। তার সাইজটা কত বড়? হ্যাঁ সাইজটা বড়, একদম টেস্টটাও আপ টু দ্য মার্ক, হ্যাঁ কোয়ালিটি কন্টেন্ট সব কিছু। চিকেন এত নরম যে চিকেনের চেয়ে পেঁয়াজ শক্ত মনে হচ্ছে। সেই কলেজ লাইফের কথা মনে পড়ে গেছে। আজকে আমরা টোটালি নস্টালজিক ইয়েতে ভুগছি না, কিন্তু আমাদের কলেজ লাইফে এই দোকানগুলো এত পুরনো দোকান হওয়া সত্ত্বেও অনেক জায়গায় খেয়েছি। মানে কাটলেট কবিরাজি নর্থ ক্যালকাটার বিখ্যাতই। মানে নেওয়া হচ্ছে বা কোল্ড ড্রিঙ্কস, তাই তো হজম করার জন্য। হজম করে ও তুই তো কম খেয়েছিস, আমাদের হজম করাটা বেশি দরকার। আরেকটা নিয়ে নাও। হ্যাঁ ওটা তো তোর বোধহয় এমনি নর্মাল শিপেটাই যাচ্ছে। ভাল লাগছে কিন্তু দেখতে, বল দারুণ। আইল্যান্ড থেকে ফেরার পথে আমরা সবাই ঘাটে এসেছি, এখন গঙ্গার পাড়ে। জিজুর ইচ্ছে হয়েছে একটুখানি গঙ্গায় ঝাঁপ দেবে। না আমরা যে মানে ওই ঘিয়ে ভাজা যেটা খাওয়া হয়েছে, ওইখান থেকে ওইখানে যাব, তারপর আবার এখানে ফিরে আসবো, তার মানে সব ঘি বেরিয়ে যাবে, পিওর ঘি। তার মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি, সেটারও একটা ইয়ে বেরিয়ে গেছে। শরীর থেকে সব জায়গা থেকে বেরোবে। না এখানে আমরা একটু হাওয়া খেতে এলাম, আজকে হাওয়া চলছে ভালোই। তাহলে আর ফুল করে হাওয়া দিচ্ছে। তাড়াতাড়িও হয়ে গেছিল, হাতে সময়ও ছিল। ভাবলাম মা গঙ্গাকে দর্শন করে যাই, যা খেলাম সব জন্য হজম হয়ে যায়। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমরা জানাবে কীরকম লাগলো, আর তোমরা যদি এখানে এসে থাকো তাহলেও কমেন্টে জানাবে তোমরা এসেছিলে কিনা, কেমন লেগেছে আর কোনটা বেশি। যেমন আমাদের যদি প্রশ্ন করো যে কবিরাজি বেশি ভালো লেগেছে না কাটলেট বেশি ভালো লেগেছে, তো আমরা অবশ্যই বলবো ফিশ কাটলেটটা বেশি ভালো। কবিরাজিটাও ভালো, কিন্তু এরপরে আমরা প্রন কাটলেটের জন্য আসবো। হ্যাঁ আমি আজকে মানে প্রন কাটলেটটা খাবো বলেই এসেছিলাম, পেলাম না, তাই এরপর তাড়াতাড়ি আসবো। এবং বিট্টু যেহেতু খেতে পারলো না আজকে, তার কারণটা আগের ব্লগে বলা আছে, তো একটু বলে দিই। ওর স্টমাক আপসেট ছিল, কিন্তু ও সেটা বেরিয়ে বলেছে আমাদের, যার জন্য আমরা বেরোলাম একটুখানি। ও অল্প আধটু খেয়েছে, ওর জন্য আবারও আসবো, তাই তো? তাহলে চলো আজকের মতো টাটা। এই গঙ্গা ঘাট থেকে টাটা করলাম। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কে কে এসছো আর কারা আসনি, কারা আমাদের ব্লগ থেকে এসছো, সবটাই কিন্তু একদম কমেন্টে জানিয়ে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট।